এস মজুমদার কায়োপ্র্যাকটিক। তো কি নাম চাচা? ফজর আলী সাহেব। ওনার বাসা হচ্ছে কোথায়? উনাইশার গ্রাম। ওনার দুইটা হাঁটুই খারাপ, ডান পাশের হাত, এই হাঁটুটা একদম বাজেভাবে খারাপ, যে ডান পাশেরটাও বন্ধ হয়ে গেছে। এখন ডাক্তার সাহেব কি বলছেন? ডাক্তার সাহেব বলছে অপারেশন করতে হবে। কত বছর এই সমস্যা? সমস্যা ধরুন না, আজকে বছর 3 বছরের মতো সমস্যায় ভুগতেছেন। 3 বছরের মধ্যে আপনাকে কেউ কোনো আরাম দিতে পারছে? ব্যাক হয়েছে সেটা ভিন্ন কথা, কিন্তু কোনো ব্যথা না। ক্ষতি করার কথা আমরা বলবো না, আমরা ক্ষতি করার করে নাই। তারা তাদের অনুযায়ী চিকিৎসা দিচ্ছে, তারা তাদের অনুযায়ী চিকিৎসা দিচ্ছে, কিন্তু আপনাকে সুস্থভাবে হাঁটাই দিতে নেই, ব্যথা মুক্ত করতে পারে না, এই তো? আচ্ছা, তো একটু হাইটা দেখেন তো, একটু নিচে দেখো, আস্তে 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 একটু আস্তে আস্তে, বাস বুঝলি? এদিকে হ্যাঁ আসুন। কোথায় আমরা এখনো ওনার চিকিৎসা শুরু করি নাই। আমরা আজকে থেকে ওনার চিকিৎসার দায়িত্ব নিয়েছি। আমরা বলেছি যে 40 থেকে 42টা ট্রিটমেন্ট ওনার লাগবে। 40 থেকে 42টা ট্রিটমেন্ট, 40টাই তো বলছি। আচ্ছা, 40 থেকে 42টা বা 45টা লাগবে, অথবা আরো কমও লাগতে পারে। তো সেটা হলো উনি সুস্থ হয়ে যাওয়ার পরে আমরা আরেকটা ভিডিও দিব।